হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের আমার আলোচনার বিষয় হলো বাচ্চাদের সর্দি লাগা। তো ঠান্ডা গরম লেগেই থাকে বাচ্চাদের, সারাদিন ঘোরাফেরা করে, হঠাৎ করে হাওয়া খাওয়া, গা ঘেমে যায়, এই করে করেই ওদের ঠান্ডা গরম লেগে যায়। তো বাচ্চাদের শরীর খারাপ হলে যে কতটা অস্বস্তির মধ্যে বাড়ির সবাইকে পড়তে হয় সেটা তো জানোই। আর বিশেষ করে যারা নতুন মা হয়েছো তাদের জন্য তো খুব সমস্যার। যেরকম টেনশন হয় যে বেবির কিছু হয়ে গেল কি না, আর সেরকম তো বাচ্চারও শরীর অসুস্থ, ও কাশি দেয়, ওর কফ জমে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো আমার বেবিটাকে নিয়েও প্রথম আমার সেরকমই সমস্যা হচ্ছিল। বালিশে উঁচু করে শোয়াতে হতো। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো সেটা খুবই ভালো। আমি ট্রাই করেছি, এটা আমার মায়ের কাছ থেকে শুনেছি, তাই সেটা ট্রাই করা। এটা অনেক বয়স্ক ঠাকুমা দিদারা ওনারা বলে থাকতে পারেন। যারা জানেন তো আমি তাদের উদ্দেশ্যে বলছি না, যারা জানেন না তাদের যদি সামান্য কিছু উপকার হয় তো আমার খুব ভালো লাগবে। তা আজকে আমি যেইটা বলবো সেটা হচ্ছে গিয়ে রসুন তেল। তো রসুনটা যেরকম শরীরকে গরম রাখতে সাহায্য করে, সর্ষের তেলও সেরকমই, দুটো একসঙ্গে মিক্সচার করে তেলটাকে বানাতে হবে। তো আমি প্রসেসটা দেখিয়ে দিয়েছি। তো আমি রেমেডিটা শেয়ার করার আগে আর একটা কথা বলতে চাই যে আপনি অবশ্যই বাচ্চার শরীর অসুস্থ হলেই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তার যেটা বলবেন সেই মেডিসিন তো চলতেই থাকবে, পাশাপাশি এগুলো করবেন। আর আজও পর্যন্ত কোনো রেমেডিতে বলতে পারেনি যে ইনস্ট্যান্ট কাজ হয়। অবশ্যই বিষয়টা একটু কন্টিনিউ করতে হবে, তাতে আপনার বেবির জন্য খুব ভালো হবে। আর জানেন তো যে হোম রেমেডিতে এত তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায় না। তো ডাক্তারের ওষুধের পাশাপাশি আপনি আমার এই রেমেডিটা ট্রাই করে দেখতে পারেন। আর তাহলে চলুন রেমেডিটা দেখে নিই। বাটিতে আমি অল্প একটু সর্ষের তেল নিয়ে নিলাম, গোটা রসুন, গোটা রসুনগুলোকে থেতো করে নিয়েছি, একটা চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। রসুনগুলো যখন হালকা লালচে লালচে হয়ে উঠবে তখন আমি এটাকে নামিয়ে দেবো। রসুনগুলো বেশ লালচে লালচে হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তেলটা ব্যবহারের জন্য একদম তৈরি হয়ে গেছে। তেলটাকে অল্প ঠান্ডা করে নিতে হবে, তারপর আপনার হাতের তালুতে সহ্য করার মতো গরম গরম নিয়ে সেটাকে দু হাত দিয়ে ভালো করে ঘষে নিয়ে ফলে যে তাপটা উৎপন্ন হবে সেই তাপ সহ আপনি বাচ্চার বুকের উপর এরকম করে মালিশ করবেন। শীতের শুরুতে বা বর্ষাকালে বা ঠান্ডা গরমে যে কারণেই বাচ্চার সর্দি লেগে থাকুক না কেন, আপনি যদি এটা বাচ্চাকে লাগান তাহলে বাচ্চার শরীরটা গরম থাকবে আর ঠান্ডাটা লাগতে পারবে না। আর বুকের জমে যাওয়া কফগুলো তুলে দিতে সাহায্য করে। এই তেলটা খুবই ভালো। হাতের তালুতে তেল নিয়ে বা
বাচ্চার পায়ের পাতার তলা এইভাবে ঘষতে হবে, যাতে পায়ের তলাটা মানে হাত আর পায়ের ঘর্ষণে যাতে গরম হয়ে যায়। বাচ্চার সর্দি কাশি যতদিন না সেরে যাচ্ছে ততদিন আপনি রাত্রিবেলা কন্টিনিউ করবেন এই পদ্ধতিটা। রাত্রিবেলা শোয়ার সময় করবেন, তাতে মানে যেহেতু রসুন তেলটা হালকা গন্ধ হয়, তো আপনার কোনো অসুবিধা হবে না, আর জামা কাপড়েও অতটা লেগে যাওয়ার ভয় নেই। রাত্রিবেলা করবেন, খুব ভালো হবে। এভাবে করতে থাকুন, অবশ্যই ফল পাবেন। এটা আমার একটা এক্সপিরিয়েন্স, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।